পলাশ ভাই এতগুলা কালো কেন ভাই? ভাই সবাই তো চাইতেছে এই কালোটা ভাই, ঈদের পরে যেখানে বাইকই ছিল না, হঠাৎ করে ধুম করে এতগুলো কালো আসলো কোথা থেকে? জানেন তো ভাই, অনেকদিন ধরে বাইক ছিল না, হঠাৎ করেই মনে করেন যে কাস্টমারের মানে যে পরিমাণে চাহিদা, হ্যাঁ, যে ব্ল্যাকের উপরে হঠাৎ করে অনেকগুলো বাইক ব্ল্যাক কালার নিয়ে আসছি, যেটা জিক্সার মোনোটন। আচ্ছা, এখানে কি এই কটাই আছে নাকি আরো আছে? প্রথমে তো শুরুতেই দেখতে পাচ্ছি এখানে একটা আছে এটা। আচ্ছা, তারপরে দেন হচ্ছে এখানেও তো সব চারিদিকে দেখা রাখা খালি ব্ল্যাক আর ব্ল্যাক, তাই নাকি? আচ্ছা, দেখি তো ওদিকে কি আছে আজকে। এদিকেও দুইটা রাখছেন নাকি? হ্যাঁ, এখানে দুইটা আছে। আচ্ছা, তারপরে দেন হচ্ছে এই যে এইখানে হচ্ছে আপনার ব্লুটাও আছে। আচ্ছা, তারপর দেন মেরুনটাও আছে। মেরুনটা হচ্ছে সেদিকে আছে, বাট ব্ল্যাকটা প্রচুর পরিমাণে আছে আমাদের সুজুকি রাইডার জন্য। যারা নিতে যাচ্ছেন, যে অনেকদিন ধরে ওয়েট করতেছেন সুজুকি জিক্সার মোনোটন বাইকটা নেবেন, তাদের জন্য বলবো যে সুজুকি রাইডার জন্য এখন কিন্তু হিউজ পরিমাণে আপনাদের জন্য ব্ল্যাক কালার থেকে শুরু করে ব্লু কালার, ইভেন হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রেখে দিচ্ছি। সেক্ষেত্রে দেরি না করে যাদের স্বপ্ন একটা বাইক কিনবেন সুজুকি মোনোটন ব্ল্যাক, তাদের উদ্দেশ্যে বলতেছি চলে আসেন সুজুকি রাইডার জোনে। আমরা আছি আপনাদেরকে বেস্ট সাপোর্টটা দেওয়ার জন্য, সবসময়ের জন্য। আচ্ছা ভাই, এটার দামটা কত আছে এখন এই মুহূর্তে? এটার প্রাইস মাত্র 1,92,950 টাকা। 92,950 টাকা? জি জি। আচ্ছা, তো এই টাকায় কিন্তু দর্শক আপনারা সুজুকি জিক্সার মোনোটন নিতে পারতেছেন, সবগুলা কালার অ্যাভেলেবল আছে, একদম অ্যাভেলেবল, সবগুলা কালারই এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল। ওকে, তো পলাশ ভাই তারপর আমরা কোন বাইকটা দেখবো? এরপরে দেখায় হচ্ছে একটু সামনে আসি। সামনে যেতে হবে? হ্যাঁ, একদম সামনে। ভাই সামনে কি রাখছেন? সামনে হয়েছে এখন পুরো রসগোল্লার রস। ও মাই গুডনেস, এটা কি ভাই যে কি বলে অপরাজিত ফুল আছে না, ওটা নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসএফ, যেটা ম্যাট ব্লু কালার। এই ম্যাট ব্লু কালারটা অনেকদিন ধরে আমাদের সুজুকি রাইডার জন্য ছিল না, হঠাৎ করে চলে আসছে। এই ম্যাট ব্লু কালারটা এসে সব থেকে মূল মানে মজার বিষয় কোনটা জানেন কি ভাই? যে অনেকদিন ধরে আমাদের সুজুকি রাইডার জন্য বাইক নেই, আচ্ছা, অ্যাভেলেবেল নাই। ম্যাক্সিমাম মানুষ এসে খুঁজে চলে যাচ্ছে যে ভাই ম্যাট ব্লু কালারটা নিব, বা এই কালারটা নিব, ওই মডেলটা নিব। হ্যাঁ, বাট মানে অনেকদিন ধরে মানুষকে কিন্তু দিতে পারিনি। আচ্ছা, সব থেকে মজার বিষয় হচ্ছে রিসেন্টলি আমাদের লট ঢুকছে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে কিন্তু বাইক মানে অ্যাভেলেবেল সবগুলা মডেলই রেখে দিচ্ছি। আচ্ছা, আর এসে ম্যাট ব্লু যেটা কালার, এই ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন। আর এটার বর্তমান প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এটার বর্তমান প্রাইস কিন্তু মাত্র 3,34,950 টাকা। 3,34,950 টাকা। সেক্ষেত্রে যারা ওয়েট করতেছিলেন তারা কিন্তু অবশ্যই আমাদের সুজুকি রাইডার জন্য চলে আসেন। ওকে, চলে আসবেন। আর আরেকটা কথা বলে দিই ইমরান ভাই, আমাদের অ্যাড্রেসটা একটু সবাইকে বলে রাখি, অবশ্যই, যেহেতু জানে সবাই, তারপরেও একটু বলে রাখি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 নাম্বার প্রশিকা মোড়, প্রশিকা ভবনের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের সুজুকি রাইডার জোনের শোরুমটা। আর আমাদের শোরুমে কিন্তু সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস, রেজিস্ট্রেশন সব কিছুই মানে একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর রেজিস্ট্রেশন কিন্তু উইদিন 2 দিনের মধ্যেই কমপ্লিট করে দিচ্ছি, যদি সিকেডি আমাদের রেডি থাকে। এরপরে যে বাইকটা দেখাবো ইমরান ভাই, সেটা হচ্ছে এক্সেস, যেটা এক্সেস স্কুটার। এক্সেস স্কুটারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই এক্সেস যেটা, এটা কিন্তু হচ্ছে সিঙ্গেল ডিস্ক ব্রেক, সাথে কিন্তু আপনার এফআই ইঞ্জিন, ফুয়েল ইনজেক্টর সিস্টেম, সাথে সিবিএস ব্রেকিং সিস্টেম আছে। আর তার সাথে আর একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে সাইড যে স্ট্যান্ডটা আছে, এই সাইড স্ট্যান্ডে কিন্তু সেন্সরের সিস্টেমটা আছে। আচ্ছা, মানে স্ট্যান্ড নামানো থাকলে বাইক চলবে না? না না, স্টার্ট যদি হচ্ছে থাকে, সেক্ষেত্রে যদি এটা যদি পা দিয়ে উঠাই দেয় তাহলে মনে কাছে স্টার্ট হবে, আবার নামাই দিলে স্টার্ট বন্ধ হয়ে যাবে সেন্সরের মাধ্যমে পুরো। ওকে, আর তারপরে টুইন হেডলাইট আছে, টর্কের মাস্টার। তারপরে হচ্ছে আপনার টায়ারের দিক থেকেও বলবো যে এটা কিন্তু সবথেকে মোটা একটা টায়ার ইউজ করা হয়েছে, বড় টায়ার ইউজ করা হয়েছে স্কুটার হিসেবে, অনেক বড় টায়ার ইউজ করা হয়েছে। সবকিছু মিলায় অনেক মজার একটা স্কুটার হচ্ছে এক্সএস 125। আচ্ছা, আর এই এক্সএস 125 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সবগুলা কালারই, যেমন ব্লু কালার, তারপর সিলভার কালার সকালে চলে গেছে।
আবার চলে আসবে, দেন ব্ল্যাক কালার, এই তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার বর্তমান প্রাইস কিন্তু 1,74,950 টাকা। আর তারপরেও এটার সাথে কিন্তু এক্সট্রাভাবে গিফট আইটেম মাস্ট বি থাকবে। যারা এই ইমরান ব্লগস দেখে আসবেন তাদের জন্য এক্সট্রাভাবে গিফট আইটেম সবসময় থাকে। যারা এই পর্যন্ত ভিডিও দেখে আসছে তাদের সাথে কিন্তু মানে আপনার কি বলবো, তাদের ম্যাক্সিমাম মানুষ যারা আসে এসব যদি বলে যে ইমরান ব্লগস দেখে আসে, তারা কিন্তু এই গিফট আইটেমটা মাস্ট বি পেয়ে যায়। আচ্ছা আচ্ছা, পলাশ ভাই নেক্সট তাহলে আমরা কোনটা দেখবো? নেক্সট সপ্ত কালো, এরপরে এই যে এদিকে একটা ছোট বাবু আছে, হ্যাঁ এই যে এদিকে, ও এদিকে তো হায়াতি ইপি, যেটা হচ্ছে আপনার মাইলেজ কিং আছে। মাইলেজ কিংটা একটু দেখায় সবাইকে। এটা কিন্তু হায়াতি ইপি মাইলেজ কিং, এটা এসইপি একটা হচ্ছে টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা সুজুকি ইকো পারফরমেন্স অ্যাড করা। এটার হচ্ছে সবথেকে মূল বিষয় হচ্ছে 1 লিটার তেলে কিন্তু প্রায় মানে 78 মাইলেজ পাবেন, 78 মাইলেজ পাবেন। সেক্ষেত্রে এটার মানে ট্যাঙ্কি যদি ফুল করেন, ফুল করে চালাইলে সব থেকে মজার বিষয় থাকবে যে তেল শেষ হচ্ছে না। আচ্ছা, কি বাইক দিয়েছেন ভাই, তেল শেষ হচ্ছে না, এই মজাটা কিন্তু পাবেন। আর এটার কিন্তু হচ্ছে আর একটা মূল বিষয় হচ্ছে, যখন হচ্ছে এটা স্টার্টে থাকে, পাশে যদি কেউ দাঁড়ায় থাকে, ধরেন যে গল্প করতেছেন, স্টার্টে যদি থাকে বাইকটা, বোঝা যায় না যে বাইক স্টার্টে আছে। আচ্ছা, আবার যখন হাত দিবেন ওটার মধ্যে, ও মা এত সময় স্টার্টই ছিল, বুঝতে পারিনি। ঠিক আছে, এমন ধরনের। এটার দাম কত আছে? এটার প্রাইস মাত্র 1,07,950 টাকা। 1,07,950? হ্যাঁ, আচ্ছা, 1,07,950। নেক্সট আমরা কোন বাইকটা দেখবো? নেক্সট হচ্ছে আমরা দেখবো হচ্ছে জিক্সার এসএফ, যেটা আচ্ছা এই কালারের এসএফটাও আছে, আবার এই কালারের জিক্সার যেটা এফআই এভিএস সেটাও আছে। হ্যাঁ হ্যাঁ, ছোট ভাইও আছে। দুইটাই কিন্তু এখন অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে। তো আপডেট যে কালারটা ব্ল্যাকের মধ্যে, সেটা কিন্তু এখানে জিক্সার সবগুলো কালার এখন বর্তমানে অ্যাভেলেবল। আর এসএফটাও আছে। এটা নিয়ে একটু বলি, যেটা হচ্ছে এসএফ এর, এটা কিন্তু কার্বোরেটর ভার্সনটা। আচ্ছা, কার্বোরেটর ভার্সনটা ডাবল ডিক্সের। আচ্ছা, এটা হচ্ছে আপনার কার্বোরেটর ইঞ্জিন। আর এটার হচ্ছে কালার কিন্তু 3টা, যেমন হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে নিয়নের। সবথেকে মানে মূল বিষয় হচ্ছে গ্রাফিক্সটা কিন্তু খুব দারুণ করছে। আগে যে গ্রাফিক্সটা ছিল তার থেকেও কিন্তু লুকিংসটা অনেক গর্জিয়াস এখন বর্তমানে। আচ্ছা, আর এটার আর একটা কালার আছে, যেটা হচ্ছে আপনার ব্লু সিলভার, যেটা হচ্ছে আপনার ছিল মানে 100 ইয়ার্স সেলিব্রেশন উপলক্ষে বের করছিল, যেটা হচ্ছে আপনার ব্লু সিলভার কালার। আর তারপর আরেকটা কালার বের করছে, যেটা হচ্ছে আপনার অরেঞ্জ সিলভার কালার। এই 3টা কালার কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর আমি একটু বলে রাখি, এফআই এভিএস বাইকটা কিন্তু হিউজ পরিমাণে স্টকে আমাদের আসতেছে খুব রিসেন্টলি। সেক্ষেত্রে যারা এখনও পর্যন্ত চিন্তাভাবনা করছিলেন যে এফআই এভিএস বাইকটা নিব, এখনও মানে শোরুমে আসতেছেন, এসে পাচ্ছেন না, বা অনেক দিন ধরে ওয়েট করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের কিন্তু খুব রিসেন্টলি বাইকটা চলে আসবে। সেক্ষেত্রে আপনারা যারা নিতে যাচ্ছেন, আমাদের শোরুমের যে নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই স্ক্রিনে পেয়ে যাবেন। এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইভেন এসে বুকিংও দিয়ে যেতে পারবেন। যে ফার্স্ট বুকিং দিবে সে কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবে। আচ্ছা, আর এটার দাম কত আছে এই মুহূর্তে কার্বোরেটরটা? কার্বোরেটরের প্রাইসটা হচ্ছে 2,97,950 টাকা। আচ্ছা, আর এটার যে এবিএস ব্রেকিং সিস্টেম যেটা আছে, এবিএস এবং হচ্ছে এফআই ইঞ্জিন যেটা, এটার প্রাইসটা কিন্তু সেম 3টা কালারে পাচ্ছেন। ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে অরেঞ্জ সিলভার এবং হচ্ছে ব্লু সিলভার, যেটা এই 3টা কালারই পেয়ে যাবেন। আর ওটার প্রাইস কিন্তু 3,22,950 টাকা। আচ্ছা, তো ভাইয়া এইদিকে তো আমরা জিক্সার এফআই এভিএস আপডেটটাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, জিক্সার এফআই এভিএস এর আপডেট প্রাইসটাও মানে সবগুলা কালারই কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের এখন এই মুহূর্তে ব্ল্যাকটা দেখাইতে পারতেছি, যেটা হচ্ছে আপনার ব্ল্যাকটা নিয়ন কালারের সাথে খুব দারুণ লাগে। আর এটারও কিন্তু সেম হচ্ছে 3টা কালার পাবেন, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা সাথে হচ্ছে আপনার অরেঞ্জ সিলভার, আর সাথে হচ্ছে আপনার ব্লু কালারটা। এই 3টা কালার কিন্তু পেয়ে যাবেন। এটার দাম কত থাকবে? এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,66,950 টাকা। আর এটার কিন্তু সেমই কার্বোরেটর ভার্সনটা আছে, সবগুলা সেম কালার। ওটারও প্রাইস কিন্তু 2,43,950 টাকা। আর সবগুলা কালার এবং সবগুলা বাইক কিন্তু বর্তমানে আমাদের সুজুকি রাইডার জোনে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের যে বাইকটা দেখাবো, এটা হচ্ছে আপনার GSX 125
125 সিসির ভিতরে সবথেকে মজার এবং আরামদায়ক বাইক হচ্ছে এই GSX 125। তার একটা মাত্র কারণ হচ্ছে এটা কিন্তু চিপার হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে, সিঙ্গেল ডিস্ক ব্রেক, তারপরে দেন লম্বা সিট আছে, তারপরে টিউবলেস টায়ার, সব কিছু মানে এখানে কিন্তু গিয়ার ইন্ডিকেটারটাও দেওয়া আছে। সেক্ষেত্রে এটা কিন্তু 3টা কালারে পেয়ে যাচ্ছেন, যেমন রেড কালার, ব্ল্যাক কালার আর ব্লু কালার। এই 3টা কালারের এখন বর্তমান প্রাইস কিন্তু মাত্র 1,41,950 টাকা। আর আমাদের সুজুকি রাইডার জন্যের অ্যাড্রেসটা আবার একটু আপনাদেরকে বলে রাখি, আমাদের সুজুকি রাইডার জন্য অ্যাড্রেসটা কিন্তু মিরপুর 2 নাম্বার প্রশিকা মোড়, প্রশিকা ভবনের ঠিক অপোজিটেই। আরেকটু সহজ করে বলে দিই, সেটা হচ্ছে শেরবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যেটা মিরপুর 2 নাম্বার, এটার একটু সামনেই কিন্তু সুজুকি, যেটা হচ্ছে আপনার মানে প্রশিকা মোড়টা, এই প্রশিকা মোড়ের অপোজিটেই কিন্তু সুজুকি রাইডার জোনের শোরুমটা। আর আমাদের এখান থেকে বাইক পারচেস করলে কিন্তু প্রতিটা বাইকের সাথে, যেমন হচ্ছে বাইক নিয়ে যাচ্ছেন, আপনার এর সাথে সম্পর্ক নতুনভাবে তৈরি হচ্ছে, এমনভাবে কিন্তু 5টা ফ্রি সার্ভিস পাবেন আপনারা। এই 5টা ফ্রি সার্ভিস কিন্তু শিডিউল অনুযায়ী পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু পেড সার্ভিস থাকতেছে খুব অল্প অ্যামাউন্টের মধ্যে। আর আসবেন অবশ্যই, দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের এখানে ওই যে ব্ল্যাক একটু আগে যেটা দেখাইছি প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এখনও যে ভাইয়েরা চলে আসছে, ওনারা বাইক দেখতেছে, ওনারা বাইকটা নিয়ে যাবে। আপনার যে পছন্দের বাইকটা আছে সেটা যদি নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের সুজুকি রাইডার জন্য আসতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে যারা বাইক চালান অবশ্যই সেফটি একটা হেলমেট ইউজ করবেন। আল্লাহ হাফেজ।